হাই। তো আজকে আমার আরেকটা পার্সেল এসেছে। পার্সেলটা আজকে আসার কথা ছিল না, এখনও 3-4 দিন লেট ছিল। সো আজকে দিয়ে গেছে অ্যান্ড আমি খুবই এক্সাইটেড পার্সেলটা নিয়ে, কেন কি অনেক দিন ধরে আমি নেবো নেবো করছিলাম। তো নেওয়া হচ্ছিল না কোনোভাবে। দেন কদিন আগে মা বললো যে না নিয়ে নে, তো আমিও নিয়ে নিলাম। হ্যাঁ, আমি একটু আগেই স্নান ধান করে এলাম, সো ওই জন্য আমার মাথার চুলটা ভিজে, আর এখন এই রোদটা পড়ছে ওই জন্য একটু গরম গরম লাগছে। সো ঠিকঠাক আছে এখন ওয়েদারটা। ওয়েট, এই যে আমার জিনিসটা তোমাদের সাথে আমি দেখাচ্ছি খুলে। এই যে ব্যাপারটা, অ্যান্ড এর হাতটা, এই যে হাতের দিকটা এরকম, দুটো হাতেই সেম। ব্যাপারটা হচ্ছে এরকম হাই নেক টাইপের আছে, বাট প্রপার হাই নেকও না। আমার যে কতগুলো ব্ল্যাক কালারের হয়ে গেল, মানে আমি নিজেও জানি না, সবই একই টাইপের হয়ে যাচ্ছে। এটা একটু আলাদা আর পিঙ্ক আছে, সো একটু ব্যাপারটা ফুটছেও বেশি। তো যখন আমি পরবো তখন তো তোমাদের সাথে অবভিয়াসলি ট্রাই করে দেখাবো যে কেমন কি লাগছে। তো দ্যাট ইজ ইট। বাই।